বয়সের ভারে তিনি ঝুঁকেছেন, বলতে বসেছেন বহু স্মৃতিও, তবুও কণ্ঠ এখনও রুদ্ধ হয়নি। তিনি লালন পুরস্কার প্রাপ্ত আলকাপ শিল্পী শেখ আব্দুল হাসিব। এখনও তার কাছে বহু শিল্পী তালিম নিতে, আলকাপ শিল্পের খুঁটিনাতি জানতে হামেশাই আবদার করেন। হাসি মুখে শোনান আলকাপের গান গল্প। দেখুন ইমাজিন কমিউনিটি মিডিয়ার একটি বিশেষ প্রতিবেদন। নতার মতো শুকায় গেলাম বন্ধু তোমার চোখের চাওয়ায়। 10 বছর বয়স থেকেই গান বাজনার সাথে পথ চলা। বাড়িতেও ছিল গান বাজনার পরিবেশ, স্কুলের বা ধারাবাহিক পড়াশোনায় মন ছিল না কখনোই। তাই পড়াশোনা ছেড়ে সম্পূর্ণ সময় আলকাপ চর্চার পেছনে। ছোটবেলায় শাস্তেন বেহুলা এবং বেহুলা সুন্দরীর গান শোনাতেন গ্রামে গ্রামে, সেখান থেকেই পাড়ি জমান আলকাপের মঞ্চে। 10 বছর বয়স থেকে আমি, আমার লেখাপড়া হয়নি, আমি নিরেট মূর্খ। ওই 10 বছর বয়স থেকে স্কুলে না যেয়ে ওই রাত দিন এই গান বাজনা নিয়ে থাকতাম, সেগুন বেহুলা সুন্দরী গান করতাম। সে কবে গিয়েছেন বেহুলা সুন্দরীর গান স্মরণে থেকে গেছে আজও। বয়সের ভারে ঝুঁকেছেন, তবে কণ্ঠ এখনো হয়নি রুদ্ধ। লালন পুরস্কার প্রাপ্ত আলকাপ শিল্পী মোহাম্মদ আব্দুল হাসিব গাইলেন বহরমপুর রবীন্দ্র সদনের মঞ্চে। কখনো একবেলা খেয়েছেন তো কোনোদিন কিছুই পড়েনি পেটে। তারপরেও রোজ নিয়ম করে গান বাজনা করে যেতেন মোহাম্মদ আব্দুল হাসিব। বাবা, আমি সব সময় আশীর্বাদ করি, দাদা আমাকে ভগবান তাদের মঙ্গল করলাম, দিবারাত্রি তাদের জন্য প্রশংসা করি। আমি নিজে থেকে লালন পুরস্কার পাইনি, আমি আমি চেয়েছি, আমি যাইনি, তাদের দেওয়া হয়েছে দিয়েছে, আমি কেন প্রাণ খুলে আশীর্বাদ করবো না? তাদের বাচ্চা কাচ্চাকে সকলকে ভালো রাখবে ভগবান। যদিও পেশায় মোহাম্মদ আব্দুল হাসিব ছিলেন টেলার, কিন্তু বয়সের কারণে ছাড়তে হয় সেই কাজও। কিন্তু এখনও তার কণ্ঠে শোনা যায় নানা ধারার আলকাপ, এবং এইভাবেই বাঁচিয়ে রেখেছেন আলকাপ নামের এই শিল্পকে। বছরের পর বছর তিনি শিখিয়ে চলেছেন আলকাপের বিভিন্ন গান। এই বছরের 26 মে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লালন পুরস্কার পান মোহাম্মদ আব্দুল হাসিব। খারাপ লাগে, যা ইয়ে হয় না, বসে থাকি। আগে অনেক আলকাপের গান অনেক জায়গায় প্রোগ্রাম করে এসেছি, কত ভালো লেগেছে। খেয়েছি না খেয়েছি, খেতে পারিনি, তবু ওই ওই লাইনে থাকতাম, গান বাজনা করতাম, ভালো লাগতো, না খেয়ে থাকতাম। আর এখন ওই রকম নাই, আর হয় না। নতার মতো শুকায়ে গেলাম বন্ধু তোমার চোখের চাওয়ায়, নতার মতো শুকায়ে গেলাম বন্ধু তোমার চোখের চাওয়ায়, ফুলের মতো ঝরে পড়লাম গো, ফুলের মতো ঝরে পড়লাম গো বন্ধু তোই দক্ষিণ হাওয়ায়।